ডিজে বাপি দুশাইক নম্বর পোল 33 কোটি দেব দেবতার সামনে নৃত্য গীত করি এমন ভাবে ভুল হয় না গো হয় না ঊষা জানি না এমন ভাবে নৃত্য গীতে ভেগাত ঘটি আছে কেন ঊষা আমিও বুঝতে পারছি না গো ঊষা আমার আমার গীতে ভুল হয়েছে আর আমার নৃত্য তালে ভুল হয়েছে ঊষা তাহলে তুমি কালকে গীত আর আমি করিব নৃত্য বেশ ঊষা ভরিয়ে দেব দেব সভা তাই হবে আচেরাতে ঊষা বলো আজি হাতি রাখো হাতে আজি গাইতে হবে মদের গান ঊষা আজি কেন তাল ভঙ্গ হয় মনেতে লাগে বয়ে যায় এ মধু লাগা বয়ে যায় এ মধু লাগা আজ রাতে আমি তোমাদের অভিশাপ
সব করো না দেব না ও তো পিতা প্রতিদিন নিত্য দিন ধরে এই তিন তিন করে দেবতার সামনে হে আমার বাবা ভুল হয় না ক্ষমা করে দাও একবার ক্ষমা করে দাও আমি জানি তোমাদের কোন নিত্য কিছু ভুল হয় না কিন্তু আজ একবার নয় দুইবার তোমরা কাল ভাঙ করেছো নিত্য কিছু করতে করতে তোমাদের তোমাদের আর সুযোগ দেওয়া যায় না আমি তোমাদের কঠোর অভিশাপ দেব পিতা গো আর একটি বার সুযোগ দাও না পিতা বেশ তোমার অনুরোধে আমি আরো একটি বার সুযোগ দিচ্ছি এইবার যদি তোমাদের নিত্য গীতে দল ভঙ্গ হয় তাহলে জানবে আমি আমি তোমাদের তোমাদের স্থান দেব মর্ত্যধামে বিষ বিষ পিতা বিষ স্বামী গো উষা প্রতিদিন নিত্য গীত করি তেত্রিশ কোটি দেবতার সামনে এমন ভাবে ভুল হয় না হ্যাঁ উষা হ্যাঁ সকল দেবতার অনুগ্রহে মাতা একটা প্রতিবার সুযোগ পেয়েছি প্রদীপ উষা এই সুযোগ আমরা আর হেলায় হারাবো না উষা ঠিক বলেছো তুমি একেবারেই ঠিক বলেছো গো এই সুযোগ যদি হারিয়ে ফেলি দেবরাজ ইন্দ্র আমাদেরকে অভিশাপ করবে অভিশাপে লিপ্ত হতে হবে গো তাহলে এই সুযোগ আবার আর হেলায় হারাবো না আজ মধুর মধুর মধু বইছি অবিরাম মধুর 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 পাবন বইছি মধুর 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 পাবন বইছি মধুর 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 পাবন বইছি মধুর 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 পাবন বইছি আমি তোমাদের এই বন্ধন আমি সব দিচ্ছি আমার আমি যাবে তোমাদের এই দেব সভা ছেড়ে মর্ত্য ধামে বলো কেমন ভাবি কত ঘরে আমাদের বলল অভিশাপ হ্যাঁ ভুল করেছি নিত্য গীতি হ্যাঁ তা বলি এমন ভাবি এই সুন্দর স্বর্গধাম ছেড়ে যেতে পারছো মর্ত্যধামে বলো তো আমি কার সাথে যাব উষা কার সাথে বাজবো বলতে পারো উষা আমি জানি এই দেব সভা ছেড়ে চলে যেতে তোমাদের প্রাণে বড় ব্যথা লাগবে একদম না একদম না আমি যাব না আমার কথা মতো তোমাদের স্থান হবে ওই মর্ত্যধামে অভিশাপ করছেন না পিতা না ওরা কোনো অপরাধী নয় অপরাধী হলাম আমি মনসা হ্যাঁ তুমি কি বলছো ওগো পিতা আমার কম দৃষ্টিতে এই উষা অনুনত এরা বারবার তিনবার তাল ভঙ্গ করেছে মনসা হ্যাঁ
মনসাব আমি আমি ঠিকই বুঝেছিলাম যে যে উৎসর্গিত করে দিলে নিত্য গীত করতে করতে তাল ভঙ্গ করলাম সে আজকেরও একবার নয় দুইবার নয় তিনবার তিনবার তাল ভঙ্গ করলে কেন কেন তুমি তাদের কেন তাল ভঙ্গ করেছি তাহলে আপনি শুনবেন পিতা কারণ আমি যে পূজার কাঙালিনি তাই এলাম এই ইন্দ্র সবার মাঝে আমার পূজার প্রচারের জন্য এই উষা অনুমন্ত্রকে নিয়ে যাব ওই মত্তপুর মাঝে তবে একযুগ পূর্ণ হয়ে গেলে আমার পূজার প্রচার হয়ে গেলে তারপর পুষ্পর হাত পাঠিয়ে দেবেন আমি আবার স্বর্গধামে আবার দিয়ে যাব আমি তোমার পূজার জন্য তুমি নিয়ে যাবে আমার উষা অনুদ্রকে এই দেব সভা ছেড়ে কিন্তু ওই উষা অনুদ্র হলো আমার এই দেব সভার প্রদীপ ওই দিন উষা অনুদ্রের নৃত্য গীত না দেখলে আমি যে মনোরঞ্জন করতে পারি না তবে কথা দাও তুমি আবার তোমার কার্য সিদ্ধি হয়ে গেলে আবার আমার উষা অনুদ্রকে এই দেব সভায় ফিরিয়ে দেবে হ্যাঁ পিতা আমি আমি এই ইন্দ্র সবার মাঝে প্রতিশ্রুতি বন্দী হলাম পিতা তাহলে আমি কথা দিলাম তাহলে এখনই এই উষা অনুরুদ্ধকে আমার হাতে তুলে দিল পিতা উষা অনিরুদ্ধ পিতা গো পিতা আজ বলো পিতা তোমাদের ছাড়তে যে আমার মন চায় না আমার আমার প্রাণটা বড় কেঁদে কেঁদে উঠছে কারণ তোমরা যদি এই দেবতা সভা ছেড়ে মর্তধামে চলে যাও আমার দেব সভা যে আধার হয়ে থাকবে তবে তবে আমি আমি একটা কথা বলছি ওই মনুষ্যার কার্য সিদ্ধি হয়ে গেলে আমি আমি এই ইন্দ্র সভা থেকে আমি পুষ্পরথ পাঠিয়ে দেব সেই পুষ্পরথে আবার তোমরা চলে আসবে এই দেব সভায় বিষ পিতা বিষ তব আজ্ঞা করিব পালন যাওয়ার সময় ওই তুলসী তলায় মঙ্গল দ্বীপ প্রতিদিনই নেই যেমনই জ্বালি দিয়ে যায় আজও জ্বালি দিয়ে যায় হ্যাঁ তুমি ঠিকই বলেছো তুমি ঠিকই বলেছো উষা তোমরা নিত্য নিত্য আজ তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে এই দেবতার সবার মঙ্গল কামনা করো আর তাই বলছি আর তো তোমাদের হাতের পুষ্পাঞ্জলি পাবে না আর প্রদীপের আলো দেখতে পাবো না তাই বলছি যাওয়ার সময় তোমরা এই তুলসী তলায় প্রদীপ জ্বালিয়ে এই দেব সবার মঙ্গল কামনা করো উষা অনিরুদ্ধ এই দেব সবার মঙ্গল কামনা করো আমরা প্রতিদিন যেমন তুলসী তলায় মঙ্গল দ্বীপ জ্বালিয়ে দিয়ে যাই আজ জ্বালিয়ে দিয়ে যাব দাও মঙ্গল দ্বীপ দাও আমি আমি জ্বালিয়ে দেব জানি না কবি আসবো এই স্বর্গধামে কবি জ্বালাবো এই মঙ্গল দ্বীপ একটিবার দাও জ্বালিয়ে দিয়ে যায় সাবিগো তাহলে বলো আমি জ্বালিয়ে দিই দাও অজি মাটির প্রদীপ